কংক্রিট আছে বাড়িটা একেবারে বাজে লুজ কংক্রিট। হ্যাঁ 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 সোলক তো নাই 10 মিনিট সোলক দিও আর হালকা হালকা ফুল ফিনিশও হালকা ওই যে 1 মিনিট যেভাবে করছে না হাফিজুলের কাছে একটু আলাপ করে আমিও জানি না আর এটা দিবেন কোনাকুনি
আমি কোনো পাই পানি পানি হবে ঠান্ডা করে কত মনে আরো লাগে লাগবে না ওই মাছ এই যে কত হয়ে যাচ্ছে কথা এটা ভাই এটা আমাদের দিকে কাজ করতে ওই ইয়া কমি আছে বাইরে তো রে এই ঘরে কাজ কর যেভাবে হতাইছে ডালাইটা ঠিক না।